হ্যালো ফ্রেন্ডস, বেটার হেলথ উইথ আয়ুর্বেদাতে সবাইকে স্বাগত। আমি হেমেন্দ্রনাথ মণ্ডল, আয়ুর্বেদ হেলথ কনসালটেন্ট। অ্যালো কাফ কেয়ার সিরাপ। আজ আমি এই ভিডিওতে আইএমসি অ্যালো কাফ কেয়ার সিরাপ নিয়ে আলোচনা করতে চাই। তো আসুন বন্ধুরা, আমরা একটু জেনে নিই কেন আমরা এই অ্যালো কাফ কেয়ার সিরাপ ব্যবহার করব, কখন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব। অনেক কারণে আমাদের ঠান্ডা লাগতে পারে। শীতে ঠান্ডা লেগে সর্দি কাশি জ্বর হতে পারে। গরমে ঘাম বসে গিয়ে জ্বর, গলা ব্যথা, গলা খুসখুস হতে পারে। নাক দিয়ে জল পড়া, শ্লেষ্মা, সর্দি কাশি ইত্যাদি নানা রকম উপসর্গ দেখা দিতে পারে। এর ট্রিটমেন্ট সাথে সাথে না করলে সমস্যা হতে পারে। এই সমস্যা থেকে এড়াতে অ্যালো কাফ কেয়ার সিরাপ ভীষণভাবে গার্ড করে। অ্যালো কাফ কেয়ার সিরাপ একটি বিশেষভাবে তৈরি কাশির সিরাপ, যা আপনাদের সর্দি কাশি থেকে মুক্তি দিতে পারে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন একটি আয়ুর্বেদিক ওষুধ। এটি সর্দি কাশি, তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা, হাঁপানিতে খুব সহায়ক ও আরামদায়ক। এই সকল সমস্যা থেকে প্রাকৃতিকভাবে মুক্তি পেতে এই অ্যালো কাফ কেয়ার সিরাপটি ব্যবহার করতে পারেন। অনেকগুলি উপাদান দিয়ে তৈরি এই শক্তিশালী সিরাপ আমি এখানে প্রধান কয়েকটি উপাদান নিয়ে আলোচনা করব। আসুন বন্ধুরা, প্রথমে পরিচয় করি হরিতকি। আমরা কম বেশি সকলেই এই হরিতকি ফল সম্পর্কে জানি। এখন গুণ সম্পর্কে একটু জানব। এটি প্রদাহ নিরাময়ে সহায়তা করে এবং সাধারণ সর্দি কাশি থেকে মুক্তি দেয়। গলা বসে যাওয়া, গলা ব্যথা, শুকনো কাশি এবং নাক দিয়ে কাঁচা জল পড়া ও শ্লেষ্মা নিরাময়ে সহায়তা করে। আরও একটি উপাদান আছে যাকে আমরা ঘৃতকুমারী বলি, অনেকে অ্যালোভেরা নামেও চিনি। এই উপাদানটি থাকার কারণে অ্যালো কাফ কেয়ার নামটি পেয়েছে। মানবদেহের বা শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য এই উপাদানটি বিশেষ উপকারী। ফলে সর্দি কাশির সঙ্গে অন্য উপসর্গ বা রোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। এটি জ্বরের সময় মুখের ঘা, গায়ে ব্যথা সহ সকল উপসর্গের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো তুলসী। বিশেষজ্ঞদের মতে তুলসী সর্দি কাশিকে উপশম করতে পারে। এটি মাইক্রোভাইরাল সংক্রমণের চিকিৎসা এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রেও দরকারি। প্রধান উপাদানগুলির মধ্যে আরও একটি বিশেষ উপাদানের নাম না বললেই নয়, সেটি হলো বাসক। এটি একটি অত্যন্ত সাহায্যকারী ভেষজ উদ্ভিদ যা কাশি এবং অন্যান্য শ্বাসকষ্টজনিত অসুস্থতা নিরাময় করতে পারে। এটি কাশি, ব্রঙ্কাইটিস নিরাময়ে ভীষণভাবে কার্যকরী। উপকার। এবার আমি এই অ্যালো কাফ কেয়ারের উপকার নিয়ে বলবো। সব মিলিয়ে আইএমসির এই অ্যালো কাফ কেয়ার ওষুধটি সব ধরনের কাশি এবং সর্দি থেকে মুক্তি দিতে সহায়ক। ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হাঁপানি ইত্যাদি নিরাময়ে সহায়ক এবং সকল প্রকার শুকনো কাশি থেকে মুক্তি পাওয়া যায়। এবার বলবো কিভাবে ব্যবহার করবেন। ব্যবহার মেডিসিন, ডোজ এবং কোর্স এর উপর নির্ভর করবে উপকারিতা। সেই কারণে ব্যবহার বিধির উপর নজর রাখুন খুব ভালো ফল পাওয়ার জন্য। প্রাপ্তবয়স্ক বা 18 বছরের উপর যাদের বয়স, হালকা গরম জল দিয়ে 1 থেকে 2 চা চামচ দিনে 2 বার খাবার পর ভালো কাজ পেতে হলে শ্রীতুলসী 4 ফোঁটা মেশাতে পারেন। 5 থেকে 18 বছর যাদের বয়স, হাফ থেকে 1 চা চামচ হালকা গরম জলে এবং অধিক ফলের জন্য 2 ফোঁটা শ্রীতুলসী মিশিয়ে পান করতে হবে। 5 বছরের মধ্যে যাদের বয়স, রোগের তীব্রতা অনুযায়ী হালকা গরম জল সহ 5 থেকে 10 ফোঁটার অধিক ফল পেতে 1 ফোঁটা শ্রীতুলসী সহ সেবন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। এই মেডিসিনগুলি আপনারা কিভাবে পেতে পারেন সেটা ডেসক্রিপশানে দেওয়া হলো। এই ভিডিও থেকে যদি আপনার একটুও উপকার হয়ে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যদি এরকমই স্বাস্থ্য সম্বন্ধীয় ভিডিও বাংলায় দেখতে চান তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। ধন্যবাদ।